উপরে জিনকো 550 ওয়ার্ডের একটি সোলার প্যানেলের সাথে এই কন্ট্রোলার বক্সের সংযোগ করেছি। এই কন্ট্রোলার থেকে আমি 40 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট পেয়ে থাকি। এটা একটি এমপিপিটি সোলার কন্ট্রোলার 60 অ্যাম্পিয়ার। পিভি বোর্ডের সাথে একটি সুইচ সংযোগ করেছি, সুইচ থেকে কন্ট্রোলারে চলে গিয়েছে। এখানে দুটি সিল ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা। সিল ব্যাটারি দুটোই 300 অ্যাম্পিয়ার করে দুটো প্যারালালে সংযোগ করে নিয়েছি। 600 অ্যাম্পিয়ার হয়েছে। এই তারগুলো দিয়ে কন্ট্রোলার বক্স থেকে এসেছে, কন্ট্রোলার বক্স থেকে ব্যাটারিতে এসেছে। এই দুটি হলো আইপিএসের তার, টোইমাফুজের 900 এর একটি আইপিএস।